বন্ধুরা, সবুজ তোতা পাখি ঘুমানোর সময় কালো পিঁপড়ে মুখে ঢুকে যায়। হঠাৎ করে তোতা পাখির পেট লাল হয়ে অস্বাভাবিকভাবে ফুলে যায়। সে লোকের কাছে সাহায্য চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। তখনই ভালো মেয়েটি কাছে আসে এবং তাকে পাশের একটি হাসপাতালে নিয়ে যায়। বিড়াল ডাক্তার আতশকাচ দিয়ে মুখে দেখে অনেকগুলি পিঁপড়ে তোতা পাখির পেটে বাসা বেঁধেছে। সে তার পেটে একটি স্প্রে করে দেয়। সাথে সাথে সব পিঁপড়ে মুখ দিয়ে বেরিয়ে পড়ে এবং তোতা পাখি স্বাভাবিক হয়ে যেতে থাকে। তোতা পাখি তখন সুস্থ হয়ে যায়। তোতা পাখির জন্য একটি লাইক ও সাবস্ক্রাইব করে দাও।